শহরের ছোট একটি বাসা। বৃষ্টি হালকা ঝরছে, বাতাসে ভিজে মাটির গন্ধ আর কাঁঠালের পাতার ফিসফিসানি। ভাবি আরিয়ান ছাদে দাঁড়িয়ে চা উপভোগ করছিল। দূরে নদীর জল শহরের আলো প্রতিফলিত করছে, আর হালকা বাতাসে তার চুল নরমভাবে খেলে যাচ্ছে। হঠাৎ ছাদের উপরে ছোট পা শব্দ। ভাবি চমকে ঘুরল। রোহান, তুমি এখানে কি করছ? মালিকপুত্র রোহান চুপচাপ দাঁড়িয়ে, চোখে দুষ্টুমি। তার চুল ভিজা, হাতে ছোট একটি ব্যাগ। খুঁজতে এলাম তোকে, রোহান ফিসফিস করে বলল। শহরের এই ব্যস্ততার মধ্যে একবার দেখা তো করতে হবে। ভাবি হেসে বলল, ভালো আছে, তবে এমন আচরণ ঠিক নয়। রোহান কৌতূহলী হাসি দিয়ে বলল, ঠিক আছে, তবে আজ একটু মজা হবে। ছাদে তারা বসে গল্প করতে লাগল। ছোটখাটো খুনসুটি শুরু হল, কেউ হাত দিয়ে চুল সরাচ্ছে, কেউ কাঁধে চাপ দিচ্ছে, চোখে চোখে দুষ্টুমি। হাওয়ার ফিসফিসানি আর দূরের নদীর জল সব মিলিয়ে রোমাঞ্চ আরও বাড়াল। রোহান ব্যাগ খুল। ভেতরে ছিল ছোট ছোট চকলেট, ফল এবং দুজনের জন্য তৈরি ছোট লাঞ্চ। তারা একসাথে বসে খেতে লাগল। খাবারের মাঝে তারা হাসিমজা, ছোটখাটো ঠাট্টা, সব মিলিয়ে সময় যেন থেমে গেল। হঠাৎ দূরে বজ্রপাতের শব্দ। ভাবি কিছুটা ভয় পেলেও রোহান হাত ধরে বলল, ভয় পেও না, আমি আছি। বৃষ্টির মধ্যে দুজন দৌড়াতে লাগল। ছোট ঢেউ, ভিজে কাপড়, হাওয়ার ঝাপটা, সব মিলিয়ে সেই মুহূর্তে অদ্ভুত রোমাঞ্চ। ভাবি হেসে বলল, তুই সবসময় এমন দুষ্টুমি করতে চাস? রোহান ফিসফিস করে বলল, দুষ্টুমি না ভাবি, এটা শুধু আমাদের খুনসুটি। ঝড় থেমে গেলে তারা ছাদের এক শান্ত কোণে বসল। রোহান বলল, এই মুহূর্তগুলো চিরদিন মনে থাকবে। ভাবি মাথা নেড়ে বলল, আমি চাই এই মুহূর্তগুলো শেষ না হোক। পরের দিন সকালে ভাবি বাজারে যাচ্ছিল। পথে লক্ষ্য করল রোহান বারবার তার দিকে তাকাচ্ছে। রোমাঞ্চ তার হৃদয় ভরে দিল। স্কুল কাজ শেষে তারা আবার ছাদের কোণে মিলল। প্রতিদিনের খুনসুটি, হাসি, দুষ্টুমি তাদের বন্ধন আরও করে তুলল। বাতাস, ছাদের আলো, নদীর দূরের জল, সব মিলিয়ে এই মুহূর্তগুলো চিরকাল মনে থাকবে। এক সন্ধ্যায় রোহান বলল, ভাবি, আমাদের এই খুনসুটি, এই হাসি, এই ছোট খুনসুটি, সবই আমার জীবনের সবচেয়ে মূল্যবান। ভাবি হেসে বলল, আমি জানি, আর আমি চাই না কখনো এটা বদলাক। রাত নামল। বাতাসে ফিসফিসানি, চারপাশ নীরব। দুজন একে অপরের দিকে তাকাল। কোনো শব্দের প্রয়োজন নেই, হাতের স্পর্শ, চোখের ভ্রূণ স্পর্শ, সবই সবকিছু বলছে। পরের দিন সকালে ভাবি কাজের জন্য বাইরে যাচ্ছিল। রোহান আবার তাকে ছাদের কোণে অপেক্ষা করছে। ছোটখাটো খুনসুটি, হাসি এবং চোখে চোখে ইঙ্গিত, সব মিলিয়ে সম্পর্ক আরও গভীর হল। দিন গড়িয়ে গেল। প্রতিদিনের খুনসুটি, হাসি, চোখের ইঙ্গিত, সব মিলিয়ে তাদের বন্ধন আরও হল। প্রতিটি মুহূর্তে রোমাঞ্চ, আবেগ এবং দুষ্টুমি, সবই তাদের সম্পর্কের মূল শক্তি হয়ে উঠল। একদিন রোহান হঠাৎ বলল, ভাবি, আমরা সবসময় একে অপরের পাশে থাকব না, কিন্তু যে বন্ধন আমরা তৈরি করেছি তা চিরকাল থাকবে। ভাবি হেসে বলল, আমি জানি, আর আমি চাই এই বন্ধন কখনো ভাঙবে না। বৃষ্টি, বাতাস, নদী, ছাদের আলো, সব মিলিয়ে তাদের গল্প চিরন্তন হল। তারা জানল যে বন্ধন তারা তৈরি করেছে তা কখনো ভাঙবে না। রাতের চাঁদ, হাওয়ার ফিসফিসানি, দূরের শহরের আলো, সব মিলিয়ে ভাবি আর রোহানের সম্পর্ককে চিরন্তন করে দিল। আর সেই দিন থেকে তারা জানল যে টান, যে হাসি, যে ছোটখাটো খুনসুটি, সবই চিরকাল থাকবে, অম্লান, অবিচ্ছিন্ন। পরের দিন বিকেল। রোহান আবার ছাদের কোণে অপেক্ষা করছে, কিন্তু এবার তার হাতে একটি ছোট চিঠি। মিসেস আরিয়ান, এটা আপনার জন্য, সে ফিসফিস করে বলল। ভাবি হেসে চিঠি নিয়ে খুলল। ভেতরে লেখা, আজ সন্ধ্যায় নদীর ধারে দেখা হবে। কিছু মজা অপেক্ষা করছে। মিনার মতো উত্তেজনা ভাবির হৃদয়ে ঘুরে এল। স্কুল কাজ শেষ হতেই সে নদীর ধারে পৌঁছাল। রোহান ইতিমধ্যেই অপেক্ষা করছে। বাতাসে হালকা ধোয়া, নদীর পানি নীরবভাবে বয়ে যাচ্ছে, আর চারপাশে হালকা আলো। আজ কি হবে? ভাবি হাসি মিশ্রিত কণ্ঠে জিজ্ঞেস করল। দেখবে, রোহান হেসে বলল, আজ একটু গোপন খুনসুটি হবে। তাদের ছোটখাটো খুনসুটি শুরু হল, হাতের খেলা, চুল সরানো, চোখে ইঙ্গিত। প্রতিটি মুহূর্তে রোমাঞ্চ, লাজুক হাসি এবং দুষ্টুমি একসাথে মিশে গেল। হঠাৎ নদীর ঢেউ একটু উচ্চ হয়ে এল। ভাবি হঠাৎ ভারসাম্য হারাতে চল। রোহান সঙ্গে সঙ্গে ধরা দিয়ে বলল, সাবধান।
দুজনের চোখে সেই মুহূর্তে অদ্ভুত উত্তেজনা। হাতের স্পর্শ, হালকা ঠাট্টা, সব মিলিয়ে রোমাঞ্চ সর্বোচ্চ। বৃষ্টি আসতে শুরু করল। তারা হেসে দৌড়াতে লাগল। ভিজে কাপড়, হাওয়ার ঝাপটা, সব মিলিয়ে এই ছোটখাটো খুনসুটি আরও মধুর হল। ঝড় থেমে গেলে তারা নদীর ধারে বসে বিশ্রাম নিল। রোহান হেসে বলল, ভাবি, এই মুহূর্তগুলো চিরকাল মনে থাকবে কি? ভাবি মাথা নেড়ে বলল, আমি চাই এই মুহূর্তগুলো শেষ না হোক। রাত নামল। বাতাসের ফিসফিসানি, দূরের শহরের আলো, সব মিলিয়ে তাদের বন্ধন আরও গভীর হল। পরের দিন সকালে ভাবি কাজের জন্য বাইরে যাচ্ছিল। রোহান আবার তাকে ছাদের কোণে অপেক্ষা করছে। ছোটখাটো খুনসুটি, হাসি এবং চোখে চোখে ইঙ্গিত, সব মিলিয়ে সম্পর্ক আরও মধুর এবং রোমাঞ্চকর হল। দিন গড়িয়ে গেল। প্রতিদিনের খুনসুটি, হাসি, চোখের ইঙ্গিত, সব মিলিয়ে তাদের বন্ধন আরও দৃঢ় হল। প্রতিটি মুহূর্তে রোমাঞ্চ, আবেগ এবং দুষ্টুমি, সবই তাদের সম্পর্ককে চিরন্তন করে তুলল। এক সন্ধ্যায় ভাবি আরিয়ান বাড়ির ছাদে দাঁড়িয়েছিল। হঠাৎ রোহানের মেসেজ এল, আজ রাত নদীর পাশে দেখা হবে। কিছু মজা অপেক্ষা করছে গি। ভাবির হৃদয় উত্তেজনায় ভরে গেল। কাজ শেষে সে নদীর ধারে পৌঁছাল। রোহান আগেই সেখানে, দূরের বাতাসে হালকা মিষ্টি গন্ধ, নদীর নীরব পানি আর চারপাশে নরম আলো। আজ কি হবে? ভাবি হাসি মিশ্রিত কণ্ঠে জিজ্ঞেস করল। দেখবে, রোহান ফিসফিস করে বলল, আজ একটু গোপন খুনসুটি গি। তারা নদীর ধারে বসে খুনসুটি শুরু করল, হাতের খেলা, চোখে দুষ্টুমি, ছোটখাটো ঠাট্টা। প্রতিটি মুহূর্তে রোমাঞ্চ, লাজুক হাসি এবং মৃদু উত্তেজনা মিলিত হল। হঠাৎ ঢেউয়ের শব্দ একটু বেশি হল। ভাবি ভারসাম্য হারাতে চল। রোহান সঙ্গে সঙ্গে ধরা দিয়ে বলল, সাবধান। বৃষ্টি আসতে শুরু করল। তারা হেসে দৌড়াতে লাগল। ভিজে কাপড়, হাওয়ার ঝাপটা, নদীর কোলাহল, সব মিলিয়ে রোমাঞ্চ সর্বোচ্চ। ভাবির মন ভরা আনন্দ আর উত্তেজনায়। ঝড় থেমে গেলে তারা নদীর ধারে বসে বিশ্রাম নিল। রোহান হেসে বলল, ভাবি, এই মুহূর্তগুলো চিরকাল মনে থাকবে গি। ভাবি মাথা নেড়ে বলল, আমি চাই এই মুহূর্তগুলো শেষ না হোক। রাত নামল। বাতাসের ফিসফিসানি, দূরের শহরের আলো, নদীর ঢেউ, সব মিলিয়ে তাদের বন্ধন আরও গভীর হল। পরের দিন সকালে ভাবি কাজের জন্য বাইরে যাচ্ছিল। রোহান আবার ছাদের কোণে অপেক্ষা করছে। ছোটখাটো খুনসুটি, হাসি এবং চোখে চোখে ইঙ্গিত, সব মিলিয়ে সম্পর্ক আরও মধুর এবং রোমাঞ্চকর হল। দিনগুলো গড়িয়ে গেল। প্রতিদিনের খুনসুটি, হাসি, চোখের ইঙ্গিত, সব মিলিয়ে তাদের বন্ধন আরও দৃঢ় হল। প্রতিটি মুহূর্তে রোমাঞ্চ, আবেগ, দুষ্টুমি, সবই তাদের সম্পর্ককে চিরন্তন করে তুলল। একটি শান্ত রাত। শহরের আলো দূরে ঝলমল করছে, বাতাসে হালকা ফিসফিসানি। ভাবি আর রোহান নদীর ধারে বসে আছে। চাঁদের আলো নদীর পানিতে প্রতিফলিত হচ্ছে। রোহান, ভাবি ধীরে বলল, আমাদের এই খুনসুটি আর হাসি, এই ছোট খুনসুটি, সবই কি চিরদিন থাকবে? রোহান তার হাত ধরা দিয়ে বলল, ভাবি, আমরা জানি এই জীবন সবসময় সহজ হবে না। কিন্তু যে বন্ধন আমরা তৈরি করেছি তা চিরকাল থাকবে। আমাদের এই ছোটখাটো দুষ্টুমি আর হাসি, সবই অম্লান গু। ভাবির চোখে আনন্দের জল জমে গেল। সে মাথা নেড়ে বলল, আমি চাই এই বন্ধন কখনো ভাঙুক না গে। রাতের বাতাসে নদীর ফিসফিসানি, দূরের শহরের নীরব আলো, সব মিলিয়ে তাদের সম্পর্ক আরও গভীর হল। হাতের স্পর্শ, চোখের ভ্রূণ স্পর্শ, ছোটখাটো ঠাট্টা, সব মিলিয়ে তাদের বন্ধন চিরন্তন হয়ে উঠল। পরের দিনও রোহান ছাদের কোণে অপেক্ষা করল। ভাবি হাসি মিশ্রিত চোখে তাকাল। দিনের প্রতিটি মুহূর্ত, রাতের প্রতিটি খুনসুটি, সব মিলিয়ে তাদের সম্পর্ককে আরও দৃঢ় করে তুলল। বৃষ্টি, বাতাস, নদীর নীরবতা, শহরের আলো, সব মিলিয়ে এই গল্প চিরন্তন হয়ে গেল। ভাবি আর রোহান জানো যে টান, যে হাসি, যে ছোটখাটো খুনসুটি, সবই চিরকাল থাকবে, অম্লান, অবিচ্ছিন্ন। গল্পের শেষ মুহূর্তে তারা দুজন নদীর ধারে বসে চুপচাপ একে অপরের চোখে তাকাল। কোনো শব্দের প্রয়োজন নেই, সবকিছুই তাদের মধ্যে বোঝা যাচ্ছে। এইভাবেই তাদের বন্ধন চিরন্তন রইল, রোমাঞ্চ, দুষ্টুমি, হাসি, সব মিলিয়ে অবিচ্ছিন্ন।